গান বাজনা করলে যায় বাবা আশিকেরি লাগিয়া আইখা যা গরিব নেওয়াস মুলকে হিসি সৃষ্টিয়া। একদিন আমার খাজা বাবা বড় পীরের সাক্ষাতে উপস্থিত হইলে যাইয়া ইরা শহর বাগদাতে চলবো না গান যদি গামো গানই গামো খালি কিছু কিছু অসুখ দিও কাহানে লাই রাস্তার মধ্যে যাইও না ভাই গাম এটি অনুরোধ করছি মজবড়া দূর সিনে না সবার সব ধোয়ান দার হচ্ছে গো তার মানে বেশি সাউন্ড দেও যায় না হ্যালো মধুর মতন করে গেলে ওরে গান বা এটা হচ্ছে কত ভালো শোনা যায় মিলেও নাই ভালো করে বস্তুটা হ্যালো আমি কতগুলা গান গাইছি বাইরে শিল্পীর আমার চাইতে আসলে তো ভালো করে গান গাই না তোলসা কিন্তু বুঝলাম এই লাস্ট বয়সে খালি চ্যানেলটা যদি আগে খুলতাম রে ভাই আরো দাম হইতো মালিকের সার সারা কথা কইতা না সুরের জগতে তাহলে গান একটা শুনবা আমার গানই তো কইলাম এটা আমারও নাই আটানার ওষুধ নিবে না গান গা কষ্ট আছে গোয়া কত না গেল ফুলার না গে এমনি যাই না মালিকের গানের সুর দাম আছে ধরো আর একটা গান গিয়ে আবার ওষুধের কথা ও মলমটা খুলছি তোমার না গাও না খেয়ে মলমটা খুললাম ধরো কেন গাও না খেয়ে ধরো বিশ্বাস না মাঞ্জার বিষে ঘুম ধরে না দাঁতের বিষে কিছু খাই আরে না কয় মালিক রে কালকে একটু খেত খোলার কাম করছে রাইতার মান্দানি ওটা আরে না গেদিন মাইরে রাইতে ডাক্তারে উঠাইছে ও আমার জামিলনের মাওরে আমার মানজার একটু ডিবা দেখে তার মাই অমনে রাগ করে এসে কয় আমি না খেতে কাম করলাম আমার ডিবা দিব করা কয় বুতুর বুতুর করিস না রে ডিবা যদি না দিলে একটু পারিয়ে দেখে তার ভাই কয় আপনার হলেন ধর্মের স্বামী আপনার যদি পাও দিয়া পারাই তেলেন আমার পা বব কয় পাপরা বুঝি না রে মাছের তলে ভাঙ্গা জুতে আছে জুতা বাইতে ওইটা পিঠটা পারা ওই রকম যদি কারো বিশ্বাস গো মালিকের কাছে একটু মলম লাগিয়ে জানে এত ভালো বিষের মলম মালিক রে সারা কোনো জায়গায় মিলাইতে পারবেন না আমরা এসে খাবো না সবাই আরম্ভ করলাম আহ একটু পড়াও একটু পড়াও মুড়ি একটু পড়াও ডিউটিটা ফিরে নই যাবো না তো আসলে তো আমার কাছে খাজনা নিয়ে চলে না আমি ফিরে নিয়ে গেছি গে